লক্ষ্মীদার কাঁদতে কাঁদতে লক্ষ্মীদার মারা গেল। তার সোনার অঙ্গ হয়ে গেল নীলবর্ণ। এর মধ্যে সতী বেহুলা কাল নিদ্রায় মগ্ন ছিল। কাল নিদ্রা হইতে উঠে সোনার পালকে হাত বুলাচ্ছে। দেখে যে তার প্রাণপতি সোনার খাট পালঙ্কে নেই। এমন অবস্থায় বেহুলা দেখে যে তার প্রাণপতি ধুলার মধ্যে শুয়ে আছে। সে বলছে, ওগো স্বামী, কে কি তুমি এই সোনার খাট পালঙ্ক শুয়ে কেন ধুলার মধ্যে শুয়ে আছো? একটিবার ওঠো, একটিবার উঠে তুমি কথা বলো। এমন বলে বেহুলা বাসর ঘরে কাঁদছে। এইদিকে অন্তর্যামী মা সন্তানের জন্য কোনো বিপদ হয় সর্বপ্রথম জানতে পারে মা। তাই মা জননী আমার অন্তরে জানলো। অন্তরে জানার পরে বাসর ঘরের সম্মুখে এসে চন্দ্রধর আর বেহুলাকে দেখে বলছে, বেহুলা বল মাই আমার কাছে, ছেলে মারা গেছে, হয়তো তারা কাঁদতে কাঁদতে তারাও মারা যেতে পারে। তাই বেহুলা অতি বুদ্ধিমতী মেয়ে মা। তাই বেহুলা বলছে, ওই আমার বাসর ঘর, ওই আমার বাসর ঘর, ওই আমার বাসর ঘরে হাসর সারে, আমার হাসর ঘরে সোনার লক্ষ্মীধর আজকে আমার ধুলার মধ্যে গড়াগড়ি খাচ্ছে। তার মুখ দিয়ে সাদা সাদা কি বেরোচ্ছে, আর তার সোনার অঙ্গ নীল হয়ে গেছে। তাই সতকা রানী রাজা চন্দ্রধর কাঁদতে কাঁদতে লখাইকে বুকে নিয়ে বলতে, আমি ভালো মনে করে আমার সন্তানকে তুলে দিয়েছিলাম তোর হাতে, আমার সন্তানকে তুই ফেলে রাখছি। তাই বেহুলা বলছে, না মা, আমি সারা নিশি জেগেছিলাম, শেষ নিশিতে আমার চোখে নিদ্রা আসন্ন হয়েছে। তাই চন্দ্রধর বলছে যে আমার সন্তান যতক্ষণ মারা গেছে ওই সন্তানকে দাহ করে দাও। তাই বেহুলা বলছে যে না, আমার স্বামীকে আমি জলে আগুনে পুড়াতে দেব না। আমার স্বামীকে আমি একটি কদলির ভেলা নির্মাণ করে 6 মাস ভেসে যাবো ওই দেবপুরে। তখন চন্দ্রধর দেবে না। তখন শিব মন্দিরে গিয়ে বেহুলা ইন্দ্রদেবকে স্মরণ করলো। ইন্দ্রদেবের বলে চন্দ্রধরের 6টি কলা বাগান ভেঙে চুরমার হয়ে গেল। তখন বললে যে যতক্ষণ আমার কলা গাছ ভেঙে গেল
ভালো থেকে তুমি কদলীর গাছ কেটে তুমি ভেলা বানিয়ে নাও। তাই বলতে যে তুমি সদাগর বাড়ির পুত্রবধূ, তুমি বানাবে না ভেলা, তুমি ওই শ্মশানের লোক হলধরকে ডেকে নাও। হলধরকে ডেকে নেওয়ার পরে এবার হলধর সেই বেহুলার ভেলাকে করছে। ওরে মানে গাথমান, ওরে মন গাথমান গাথলাম ধনের হালো তার স্বামীকে শুয়ে নিয়ে ভেলায় ভাসিল। কোথায় যাবে? না যাবে সেই দেবপুরে। তাই বেহুলা বলছে, স্বামীকে ডেকে বলছে, ওরে আমার প্রাণ বন্ধু রে, উঠে দেখো কলার মান ভেসেছে আমার ভাসতে গেল কোথায়? কাগার বাঁকে। শেষ কাগার বাঁকে। তাই বেহুলা একটা পত্র লিখে বেহুলা লক্ষ্মীনার পরিচয় দিয়ে বলল, ও সোনার কাকা, ওর কাকা কয় বিহারে হাজি বেহলত হবে সাগরে ভাসিয়ারে কাকা চলে গেল হাতে দিয়ে দিল মাসি বলে কাছে গেল বেহুলা সতী, গিয়ে বলছে
যে মাসি তুমি কাদের বাসন কাছো? বলছে আমি দেব দেবীর বাসন কাছি। তখন বললো যে আমার কাছে যাও, আমি তোমার দেব দেবীর বাসন কেটে দিচ্ছি। তখন নেতান বললো যে তোরা কি পারবি? তখন বেহুলা বললো যে মাসি আমার বাসন কাটা যদি না হয় তুমি পুনরায় আর একবার কেটে দিও। তাই বেহুলা সখী দেব দেবীর বাসন কাটছে। আরে তোমার মা হাসি ওরে বসায় আমি কাপড় আরে আমার বেহুলা সখী কাপড় রেখা দিল, কাপড় কেটে কাপড় খানি এবার হস্তে দিল। তখন বললে যে বাবা মাসি তুমি এই বসন কোথায় নিয়ে যাও? বললো যে এই বসন আমি নিয়ে যাই কোথায়? ওই স্বর্গ সভায় মানে কৈলাসে। বললো যে সেখানে আমি যাব। বলছে সেখানে কি তুই যেতে পারবি? সেখানে হলো না, যেতে হবে চুলের সেতু, নিচে ঘুরছে নারায়ণের চক্র, তার নিচে আগুনের কুণ্ড, ওই চুলের সেতুর উপরে পার হয়ে যেতে হবে। তখন সতী নারী মা, সতী নারী সবকিছু করতে পারে। তখন চুলের সেতুর উপরে পার হয়ে গেল। তখন দেব সবাই নৃত্য গীত করলো। নৃত্য গীত করার পরে ভোলানাথ সন্তুষ্ট হলো সেই নৃত্য গীতে। সেই নৃত্য গীতে ভোলানাথ সন্তুষ্ট হওয়ার পরে এবার বলে যে মনসা দেবতা হনায় আসিয়া বেহলা নিকটরে ওরে অসময় কালে বাবা কে ডাকলো বাইরে অসময় মামা আমার প্রতি মানিত আমার প্রতি শিগগিরি ভালো করো। আমি মাগো বেহুলা সখী আর কেন ফেলে পানো পতি, আমি মা বেহুলা সখী এইবারেতে মামন শাহ করিল শ্বশুর মশাই পূজা করবে হইল জীবিত করি হার হাতটা মরিবঙ্গ সেগুলো কিছু লাগালো বাপ
চাপায়ের মালাটা কি ছিল চাপা চাপা তলার ঘাটে গোয়াল মাছের পেটের ভিতরে সেই জল মাছ ধরে গোয়াল মাছের পেট থেকে মালাটাকে বাহির করে লক্ষ্মীন্দরের পা পায়ে লাগালো। এবার লক্ষ্মীন্দরকে ঘাট থেকে হতে হবে ওরে নাম হবে কালিয়ার দেহে নাম হবে লক্ষ্মীন্দর সাধু সাধুর ভাষণ সপ্তটিকা মধুকর সকলের নিচে ফিরে ফেল। এবার দেখলা মনে সম্পর্কে গেল। এবার চন্দ্রকান্ত সদাগর কি করলেন? বাঁশি বিয়ের আয়োজন করলেন। নতুন বস্ত্র আর কাছে নতুন বস্ত্র নিয়ে আসেন। এবার বাঁশি দিয়ে কি বলছে হায়া তোরা আলতা করো গো সাগরে করো আলতা করো ওরা আলতা পরি দাও মা, আলতা পরি দাও আমাদের। এবার আলতা সিঁদুর পরিয়ে নতুন বস্ত্র পরিয়ে দেওয়ালে লক্ষ্মীন্দরের বিয়ে হচ্ছে। আলতা পরো সিঁদুর পরো আলতা পরো বাবা হ্যালো পদ্মরে বলি বল হ্যালো বড় হইতে শিখবি বল হ্যালো। আলতা পরো